হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এলাম আপনাদেরকে একটা জিনিস দেখাতে। দেখুন, এই যে ওল গাছটা হয়েছে আগের বছর আর কি লাগিয়েছিলাম, একটা এনে লাগিয়েছিলাম। তো আগের বছর এটা সরু গাছ হয়েছিল, এবছর আবার দুটো বেশ মোটা মোটা গাছ হয়েছে। বেশ মোটা মোটা গাছ হয়েছে। আমাদের দেশেতে দেখুন মাটিতে পড়ে আর কি এমনি হয়ে যায়। তো এখানে টবে লাগিয়েছিলাম, একটা গামলাতে লাগিয়েছিলাম। দেখুন গাছটা বেশ মোটা মোটা হয়েছে। জানি না ভেতরে কতটা কি হয়েছে না হয়েছে, বলতে পারবো না, না বের করলে বোঝা যাবে না যে কতটা হয়েছে। দেখুন গাছটা বেশ বড় সড়ই হয়েছে, অনেকটাই বড় হয়েছে। দেখুন, যখন মাটির তলা থেকে বের করব তখন আপনাদেরকে দেখাবো কতটা বড় হয়েছে। এমনি মাটিতে হয়, টবে দেখি বসিয়েছিলাম, দেখা যাক কতটা হয়, কি হবে। টবে ওল গাছ ছোঁয়া মানে তা ভাবতে পারিনি যে এত বড় একটা গাছ হয়ে যাবে। বেশ মোটা মোটাই হয়েছে। টবেতে কোনোদিনও দেখিনি যে ওল গাছ হয় বলে। একটু লাগিয়েছিলাম, বেশ বড়টাই হয়ে গেছে, অনেকটা বড়ই হয়েছে। দেখুন, হলুদ গাছগুলো কত বড় হয়েছে দেখুন। হলুদ গাছও লাগিয়েছিলাম, হলুদ গাছও তাই অনেকটাই বড় হয়ে গেছে। হলুদ হয়, প্রতি বছরই হলুদ হয়, বেশ মোটা মোটা অনেকখানি করে হলুদ হয়। দেখুন, দেখুন ওল গাছের পাশেই হয়েছে আর